হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইউজ মেকওভার অ্যান্ড লাইফস্টাইল। আজ আমি আমার ফেসে কিভাবে ট্যান রিমুভ করি আর কোন প্রোডাক্ট দিয়ে করি সেটাই তোমাদেরকে দেখাবো। ভিডিওটি দেখো, অবশ্যই হেল্পফুল হবে। তো প্রথমেই আমার মুখটা ক্লিন করে নিতে হবে। ক্লিনজিং মিল্ক দিয়ে আমি ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। দেখো, আমি ক্লিনজিং মিল্ক দিয়ে মুখটা 2-3 মিনিট ভালো করে মাসাজ করে নিলাম। এবার আমি প্লেন ওয়াটারে এটা রিমুভ করে নেব। আমার ফেসটা ক্লিন করে নিয়েছি। এবার আমি যেটার কথা বলছিলাম, এটা হচ্ছে নেচার্স এসেন্সের ডিট্যান থেরাপি ওয়াইফ অফ মাস্ক। এই মাস্কটা খুবই ভালো একটা মাস্ক। তোমরা পার্সোনালি নিজের ওপর বা যারা পার্লারে কাজ করো স্কিনেও এটা ইউজ করা যায়। তো এটা আমি এবার আমার ফেসে লাগিয়ে নিচ্ছি। যে কোনো ফেস প্যাক, ব্লিচ, এইগুলো সবই খুব ভালো রেজাল্ট পেতে গেলে অবশ্যই হাতের সাহায্যে লাগানোটা বেটার হবে। তাই আমি নিজের আঙুলের সাহায্যেই লাগাচ্ছি। আর একটা কথা, এটা আইজ এরিয়াতেও দেওয়া যায়।
এই ট্যান রিমুভটা মাসে 2বার করা যায়, 15 দিন অন্তর করতেই পারো। আমার লাগানো কমপ্লিট। আমি এবার 20 মিনিট ওয়েট করব। এটা 20 মিনিট পর আমি মাসাজ করে রিমুভ করব। আমার 20 মিনিট হয়ে গেছে। আমি এবার 10 মিনিট এটা মাসাজ করব, করে আমি মুখটা পরিষ্কার করে নেব। জল নিয়ে নিলাম। আমার 10 মিনিট ম্যাসাজ হয়ে গেছে। আমি এবার প্লেন ওয়াটার দিয়ে ফেসটা ক্লিন করে নেব। তাহলে বন্ধুরা, দেখলে তো আমার ফেস ক্লিন করে নিয়েছি আমি। কতটা পরিবর্তন নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো এইভাবে তোমরাও বাড়িতে নিজেরা চেষ্টা করতে পারো। যারা নতুন দেখলে আমার আজকে ভিডিওটা, তাদের কাছে যদি এটা হেল্পফুল মনে হয়, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নেক্সট ভিডিও দেখার জন্য। আমি খুব তাড়াতাড়ি আবার পরের একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।